এই সরে যাও। ম্যাডাম, আমাকে একটু আগে বসতে দিন। আমার বাচ্চা খুব অসুস্থ, জরুরি হাসপাতালে যেতে হবে। তুমি পরের গাড়িতে আসো। আপনি যে কি বলেন? ছেলেটা অসুস্থ। আমি এত কিছু বুঝি না, আমি আগে যাব। আপনি অমানুষ নাকি? ছোট্ট বাচ্চাটার দিকে একটু তাকান। কিন্তু আমি নামছি না, উনি অন্য গাড়িতে যেতে পারবে। আমি বুঝছি। আল্লাহ, আমার ছেলেকে সুস্থ করে দাও। নাম গাড়ি থেকে। কি করছো? কারণ তুই অমানুষ একটা। চাল ফুট। আপনি তাড়াতাড়ি গাড়িতে বসুন। আপনাকে অনেক ধন্যবাদ। তুই যখন বাচ্চার বাপ হবি তখন বুঝবি। সর এখান থেকে। ছেলেটার জন্য আপনারা কি করতে চান? শুধু একটা সাবস্ক্রাইব করে দিন।